জাহাঙ্গীর আছেন নাকি আমাদের সাথে? 115, ক্যান ইউ আনমিউট ইউর সেলফ? জাহাঙ্গীর রোল 115, আপনার দায়িত্বে থাকলো, ঠিক আছে? আপনি আমাকে ফোর্থ ইয়ারে পড়ানো হয়েছে কিছু জিআইটি সিস্টেম, ঠিক না? জিআইটি সিস্টেম কিছু পড়ানো হয়েছে, সেই জিআইটি সিস্টেম গুলো পড়ে আমাকে কি কি পড়ানো হয়েছে আমাকে একটু জানাই দেবেন, হ্যাঁ? তাহলে আমি ওইভাবে করে আগাইতে পারবো, না হলে এক মাস কেন 6-7-8টা লেকচারও শেষ হবে না এই আপনার রেক্টাম এন্ড অ্যানাল ক্যানাল, দেন ইট উইল বি ভেরি ডিফিকাল্ট টু কভার আপ ইউর সিলেবাস। আরমান কি আছেন আমাদের সাথে? আরমান হুসাইন, ক্যান ইউ আনমিউট ইউর সেলফ? আরমান হুসাইন, গত ক্লাসের কি পড়ছিলেন আপনারা একটু? একটু দেখছিলাম স্যার, একটু দেখছিলেন, কোনো সমস্যা মনে হচ্ছে? এখন বুঝতে সমস্যা হয় স্যার, মানে কঠিন লাগতেছে আর কি। কঠিন লাগতেছে? আচ্ছা, তাহলে কি কঠিন লাগছে আমাদেরকে আপনি জানায়, আমরা আপনার চেষ্টা করবো ইনশাল্লাহ। 47 খাইরুল আছেন নাকি আমাদের সাথে? জি স্যার। পড়ছিলেন স্যার? একটু পড়েছি। এই তো কয়দিন হয়ে গেল ক্লাসটা, এটা তো শুরু হয়েছে সেই রোজার আগে ছিল, একটু না একটু পুরোপুরি করে পড়ে দিচ্ছি। জি স্যার। তাহলে আজকে আমরা আমাদের ইয়াটা শুরু করি না? তো আমরা আজকের পয়েন্ট অফ ডিসকাশন ইজ রেকটাম অ্যানাল ক্যানাল, হোয়ার উইল ট্রাই আওয়ার বেস্ট টু গিভ ইউ অ্যান আইডিয়া ফার্স্ট অ্যাবাউট দি অ্যানাটমি অ্যান্ড দেন step by step we'll go with some disease process. So for the disease process we'll be concerned for our topics or our syllabus of yours. Amra benign proctology othoba benign coloproctology prothome cover korar chesta korbo, later on we'll go to malignant proctology. Benign proctology er moddhe shudhumatro je jinish gulo important আমরা সেইগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। ইজ মাই স্লাইড ভিজিবল টু ইউ? ওকে, সো আমরা আজকে কিছু অ্যানাটমি রিক্যাপিটুলেট করে নেব। ফর দি অ্যানাটমি লেকচার অ্যান্ড স্লাইডস আই হ্যাভ এ ডিসক্লেমার দ্যাট দিস লেকচার অ্যান্ড স্লাইড অফ অ্যানাটমি আই টুক ইট ফ্রম এ coloproctology course that I had attended several years back. আমার কাছে মনে হয়েছে এটা একটা কম্প্যাক্ট কনসাইজ অ্যানাটমি, আদারওয়াইজ ইট ইজ ভেরি ডিফিকাল্ট, যদিও পিকচার খুব কম, পিকচার গুলো ওভাবে ওরিয়েন্ট করা নাই, সো আই টুক ইট ফ্রম দেয়ার। আপনাদের অবশ্যই মনে আছে আমরা কোলন রেকটাম অ্যান্ড অ্যানাল ক্যানাল করবো। The colon part starts from the cecum. Some people try to include appendix along with the large gut or colon, and this colon ends at the rectosigmoid junction. From the rectosigmoid junction up to the anorectal ring, the rectum extends, and from there the anal canal starts. Anal canal er kotogulo rog disease amaderke porte hobe. Because of that reason we have to know in details the anatomy. I don't know how far you will enjoy the lecture, but this is very essential part that you have to follow. So in
1543, Andreas Vesalius, who actually stresses the need for learning the anatomy, because this anatomy of the anal canal has some relation with the physiology and disease process. So what the anal canal is? The anal canal is the terminal part of the large intestine, and it remains closed at rest. This is the reason why we are continent. We are not passing the flatus and feces automatically. And this slits is an anterior posterior slits. If you cut it horizontally, you will see that it is an anterior posterior slits. I will escape many of the things that has been written here and will give and will tell you the important part of this presentation. So what you need to know is the difference between the anatomical and surgical anal canal, because when we will tell the physiology, we will consider the anatomical anal canal. When we will tell you the pathology, we will consider the surgical part of the anal canal. So the anal verts to dentate line, it is 2 centimeters. Anal verts to dentate line. Dentate line is a very important landmark, and this anal canal extend from anorectal ring up to the dentate line, or this part is basically considered as the surgical anal canal. But the anatomical anal canal extends up to the anal verts. We will go and see what the importance of this dentate line in the next few slides. So what is anus? Anus, amra jokhon boli, it's simply the opening of the anal canal, the surface opening of the anal canal. The part, when we will do digital rectal examination, we see by our eyes is the anus. And this anus is surrounded by, and that radiating fold of skin is the true skin. This corrugated skin is the true skin. And here they contain all the structures of the skin, like the sebaceous gland and the sweat gland also contain here. The relation of the anal canal somehow differs in male and female, but there are some common relationships. Posteriorly, of course, it is related with the anacoccygeal ligament and coccyx. Anteriorly, it is perineal body. That perineal body is a very important structure that is very much necessary in cases of female to regain or maintain the continence. And it separates the lower part of the anal canal from the vagina and urethra, from the vagina in female and urethra in male. And also on either side, in male, this part is somehow separated by tenonvillar fossa from the seminal vesicle. And on either side, we have ischium and ischiorectal fossa, which is very important so far the anorectal abscess is concerned. Apnara janen, there are few muscles alongside the anal canal or surrounding the anal canal. Laterally is the pubococcygeus, and circumferentially in its whole extent are covered by the external anal sphincter, and some parts covered by the internal anal sphincters. What this internal anal sphincter is, you know that it is nothing but the condensation of circular muscle of the rectum. So rectum is inner circular and longitudinal muscle layer. Shei circular muscle ta continue high as an internal sphincter. So what type of muscle it will be?
স্মুথ অর স্ট্রেটেড? স্মুথ, স্মুথ মাসেল। স্মুথ মাসেলের উপরে আমাদের কোনো ভলান্টারি কন্ট্রোল আছে? না। নাই। সো এই পার্টটা কি হবে? এই পার্টটা কন্ট্রোল বাই অটোনোমিক নার্ভাস সিস্টেম, এবং আমাদের কোনো ভলান্টারি কন্ট্রোল এই পার্টের উপরে নাই। এই জন্যই আমাদের এই অংশটা ইনভলেন্টারিলি কন্ট্রাক্টেড হয়ে থাকে স্ফিংক্টারটা, এন্ড দিস গিভস আস দি কন্টিনেন্স ফর ফিসেস এন্ড ফ্ল্যাটাস। আমরা আনকনশাস মাইন্ডে যে কন্টিনেন্টটা পাই, আমাদের ফ্ল্যাটাসটা বা গ্যাসটা পাস হয়ে যায় না, বিকজ অফ দিস ইন্টারনাল স্ফিংক্টার ইজ রিমেইন ক্লোজ, বাট দি এক্সটার্নাল অ্যানাল স্ফিংক্টার, দিস ইজ এন স্ট্রায়েটেড মাসল, and voluntarily we can control this, that's because it is supplied by the somatic nerve. So apni conscious continence je ha apni ekon onek dure jacchen, apnar ekon natural desire jodi ashe, you can continent them, you can hold it for few times with contraction of the external anal sphincters. So this is important for conscious continence, and it has three parts: subcutaneous, superficial and deep. There is another in between, we'll show it in figures. This is the internal anal sphincters, and these very internal anal sphincters extends up to this level. That means it is, this is anal verse. Can you see my cursor? Hello? Yes, sir. This is anal verse or anal anus. From anal verse to this internal anal sphincters is about 1.5 to 2 centimeter away. And this is the continuation of the circular muscle of the rectum, and you see this part is covering the whole circumference of the anus is the external anal sphincter, which has three parts. This is the subcutaneous part, this is the superficial part, and this is the deep part. This deep part is continued with the levator anal muscle. Now you see in between these two there are some muscle fibers that is coming up to this superficial part of the external anal sphincter, and from here it is sending fibrous strand. Can you appreciate this? Yes, sir. This is the corrugated cutis ani muscle, and it is nothing but the continuation of the longitudinal muscle cord of the rectum. It has some importance, we'll tell when we'll tell you the disease process. So if you come into the interior of the anal canal, we'll see this is for the reason of, for a definitive reason, we considering the dented line as a demarcation. Why? You will see in next few slides. Here, the area above the dented line comes from the endoderm. I think you can remember what is endoderm, mesoderm and ectoderm. I will not go in details of it. And the part below the dented line originated from the ectoderm. That is why the endodermal structure is supplied by the sympathetic and parasympathetic nerve, and the ectodermal structure is supplied by somatic nerve. I'll not go in details of it, only I'll go to these slides and show you something. So you see, this is the dented line. Above the dented line, this is the mucosa. Dale,
ডেন্টেড লাইনের উপরে যে মিউকোজাটা সেটা যদি এন্ডোডার্ম থেকে হয় তাহলে তার লাইনিং কি হবে? সিম্পল কথা, কলামনার কিছুটা ক্ষেত্রে এখানে কিউবয়েডাল আছে, নো ম্যাটার। আর তার নিচেরটা কি হবে তাহলে? তাহলে এখন দেখেন এই কলামনার এপিথেলিয়াম গুলো ফোল্ড হয়। এই যে দেখা যায়, এই যে একটা ফোল্ড হয়েছে, দেখেন এই যে আমার কার্সারটা খেয়াল করেন, এই যে একটা ফোল্ড হয়েছে দেখছেন নাকি? এই ফোল্ড হয়ে এখানে কি হয়? ফোল্ড হয়ে এখানে একটা বাল্ব তৈরি হয়, এটার নাম অ্যানাল বাল্ব। এই দুইটা বাল্বের মাঝখানে যে জায়গাটা থাকে তার নাম অ্যানাল সাইনাস। দুইটা ফোল্ডের মাঝখানে একটা ক্রিপ তৈরি হয় না, যে আমার আঙুলটা কি দেখা যায়? আমার মনে হয় না, আমি দেখা যাবো, এই দেখেন, এবার দেখা যায়, দেখছেন নাকি? এই যে যে ভাঁজ খাইছে আঙ্গুলটা, এই দুইটা ফোল্ডের মাঝখানে একটা গর্ত তৈরি হয়েছে না? Yes sir. Yes, sir. This is the anal crypt or anal sinus. এই anal crypt এবং anal sinus এ ওপেন করে anal gland। এরকম 6 থেকে 8টা, কারো কারো মতে 12টা anal gland এই crypt ওপেন করে। এই anal gland গুলোই হইতেছে আপনার the source for anal sepsis, anorectal abscess and subsequent fistula formation. আমরা এটাতে আর যাব না, এটা আপনারা জানেন। সো আমরা যদি এখন আবার দেখি যে ইন্টেরিয়র অফ দি অ্যানাল ক্যানেলের এতটুকু আপনাদের জানলেই চলবে। আমরা যদি আর্টেরিয়াল সাপ্লাইয়ের দিকে দেখি, এগেইন দি ডেন্টেড লাইন ইজ বর্ডারিং দি আর্টেরিয়াল সাপ্লাই, দি অ্যাবভ ইট is the superior rectal artery supplied by superior rectal artery, below it is supplied by the inferior rectal artery. Superior rectal artery is a branch of inferior mesenteric artery. Inferior rectal artery has a variable in its origin, is variable in its origin. Sometimes it originates from the internal iliac artery, sometimes from the pudendal artery. You see, this is the pictures of the arterial supply. This is the here it comes from the inferior mesenteric artery. This is the superior rectal artery coming from inferior mesenteric. It is branching in the right and left, and it is going in and around the anus upper part. And this is the inferior rectal artery, which is originating from the internal iliac artery. Venous vein has some peculiarity. It is because the veins above the line lies, venous plexus lies beneath the submucosa, beneath the mucosa, lies in the submucosa, whereas and drains into the superior rectal vein from there to inferior mesenteric vein. Here, this area of dentate line is important because there occurs some portosystemic anastomosis in between the superior rectal vein and inferior rectal vein. So, inferior rectal vein and middle rectal vein, which is a part of systemic circulation, and the superior rectal vein by going to the inferior mesenteric vein is a part of portal system. So there occurs some anastomosis, and here it is important because if the patient suffering from chronic disease of the liver or cirrhosis of the liver, and there occurs portosystemic shunting or portosystemic engorgement, there causes it, and it can causes, it is a cause of pararectal bleeding. And from below the dentate line, ultimately it reaches through the inferior rectal vein, internal pudendal vein, and from the middle part, from the middle rectal vein into the internal iliac veins, go to the systemic circulation. Lymphatic drainage is same. It is demarcated by the dentate line, and above the dentate line it drains alongside the internal iliac vein, internal iliac nodes, and below it is drained into the medial group of the superficial inguinal lymph nodes. It is important to say, if any malignancy occurs, then we have to have, if malignancy of the anal canal, it is lies above the dentate line, then it spreads to that nodes,
if it lies in the anorectal, in the cutaneous region of the anal canal or below the dentate line, then it can metastasize to the this medial group as well. So for the nerve supply is concerned, you have well understood that above the dentate line, it is the autonomic nerve, and autonomic nerve, among the autonomic nerves, the sympathetic comes from hypogastric plexus and the parasympathetic comes from splanchnic nerves of sacral 2, 3 and 4 origin. But amader sacral region theke je parasympathetic fiber gulo ber hoy shei gulo. I'll not go in details of it. So some space is very important so far we are concerned. Among this space is this is the anal mucosa. This submucosa space is very important because the anal gland occasionally infected and causing abscess. After the submucosa space is the ischiorectal space, which is very potential space for development of ischiorectal abscess. We'll see in the pathological discussion of this. And another space is the perianal space. You see, it extends from the anus up to the 2.5 centimeter surrounding is considered as the perianal space. So any abscess, amra jokhon classify korbo, dekhben erokom bhabe space gulo khub important. So this is the, in a nutshell or a tabulated form, I have shown the difference between the dentate line, above the dentate and below. This is important in your, and it will be benefited if you can remember this in your examination as well as for practical purpose. Now we come to the rectum. So the rectum, as I told you, start from the rectosigmoid junction, which lies in near about or opposite the sacral promontory and continue up to the anorectal ring, and it follows the curves of the sacrum. It is about 12 to 15 centimeter in length. You know very well it has three curves. I'm not going in details of the curves, which one is right and which one is left, but I want to remind you that this curves has given to the by the Almighty, because to give a lengthened part, accommodate in a narrow space. Ekta lomba part ke ভাঁজ করে যদি একটা ছোট্ট জায়গায় ঢুকাইতে হয় তাহলে একটু ভাঁজ করে দিতে হয়। এই ভাঁজ করে একটা লম্বা 12-15 সেন্টিমিটার লম্বা একটা জিনিসকে এতটুকু একটা জায়গার মধ্যে এতটুকু একটা জায়গা স্যাক্রাল হলর মধ্যে দিয়ে দিছে, এই জন্য এটাকে একটু ভাঁজ করে দিছে। এবং ভাঁজ করে দেওয়ার আরেকটা উদ্দেশ্য হইতেছে সামটাইমস এক্স অ্যাজ এ রিজার্ভার। এবং এই ভাঁজ করে দেওয়ার কারণে এক্সট্রা লেন্থ রেকটাম প্রায় 5 সেন্টিমিটার এক্সট্রা লেন্থ পায় যখন এটাকে সোজা করা হয়। আমরা যদি রিলেশনের দিকে আসি, অফকোর্স রিলেশন পোস্টেরিয়রলি আমরা জানি স্যাক্রাম কক্সিস, মিডিয়ান স্যাক্রাল ভেসেল, স্যাক্রাল নার্ভ প্লেক্সাস এন্ড মেজোরেক্টাম থাকে। এন্টেরিয়রলি আবার মেল এন্ড ফিমেলে আলাদা আছে। ইউরিনারি ব্লাডার থাকে এন্টেরিয়রলি ইন মেল, সেমিনাল ভেসিকেল এন্ড প্রোস্টেট থাকে, এন্ড ইন ফিমেল আপনার ভ্যাজাইনা এন্ড সার্ভিক্স এন্ড লোয়ার পার্ট অফ দি upper part of the vagina, cervix and uterus. আমরা যে জিনিসটা দেখতে চাই সেটা হচ্ছে peritoneal reflection. এটা আমাদের জন্য একটু important আছে, আমরা surgically important আছে, যারা surgeon হবেন they need to know, অথবা আমরা অনেক সময় আপনাদের MCQ দিয়ে থাকি। Rectum আপনার upper, middle and lower rectum এইভাবে ভাগ করা হয়। এখন আপনার এই যে upper part, আপার পার্টের রেকটাম প্রমন্টরি থেকে শুরু হয়ে আপনার যতখানি রেকটাল অংশ পুরোপুরি পেরিটোনিয়াম দিয়ে কাভার, এন্টেরিয়রলি এন্ড ল্যাটারালি, এতটুকুই কিন্তু আপার পার্ট অফ দি রেকটাম। আর যেই অংশটা
শুধুমাত্র এন্টেরিয়রলি কভার্ড বাই পেরিটোনিয়াম, দ্যাট ইজ মিডল রেকটাম, এন্ড যে অংশটা কোনো পেরিটোনিয়াল কভার নাই, দ্যাট ইজ লোয়ার রেকটাম। কেন এটা ইম্পর্টেন্ট? কারণ এই আপার, মিডল এন্ড লোয়ার রেকটামের ডিজিজের উপরে নির্ভর করে রেকটাল সার্জারি বা রেকটাল ক্যান্সার সার্জারি ডিপেন্ড করে। এই যে এখানে আপনি দেখেন এই ছবিটা, দি রেকটাম স্টার্টস ফ্রম হিয়ার, দিস ইজ দি স্যাক্রাল ল্যাম্বোস্যাক্রাল রিজন, দিস ইজ দি স্যাক্রাল প্রমন্টরি, স্টার্টস ফ্রম হিয়ার দিস পোর্শন। ক্যান ইউ ফলো মাই কার্সার? Yes, sir. This portion of the rectum is covered both anteriorly and laterally by the peritoneal reflection. That means it is upper rectum. This portion covered only anteriorly, that is middle rectum. And this portion has no peritoneal covering, that is lower rectum. So, amra this facial attachment you does not need to know. Only what you need to know, there are two important fascia surrounding the rectum. One is Welder fascia, another is Denon-Villiers fascia. Welder fascia is lies posteriorly. I'll show you figure. This is the, or known as retrosacral fascia as well. এই যে একটা pre-sacral fascia এখানে আছে, এখান থেকে একটা strong fascia, এই fascia propria of the rectum এর সাথে মিশে যায়। এই যে যে মিশে গেল, এই মিশে যাওয়া অংশটার নামই হচ্ছে, এই এক্সটেনশন অফ দি ফাসাটাই হচ্ছে ওয়েলডিয়ার্স ফাসা। এটা একটু ইম্পর্টেন্ট, সার্জিক্যাল ইম্পর্টেন্স আছে, এটা আপনার না জানলেও চলবে। অ্যানাদার ফাসা ইজ ডেনোনভিলিয়ার্স ফাসা, দ্যাট লাইজ এন্টেরিয়রলি। এন্টেরিয়রলি আপনি যদি দেখেন, এই পেরিটোনিয়ামটার এই পর্যন্ত এক্সটেনশন হয়ে যাওয়ার পরে এই ইনভেস্টিং ফাসা অফ দি রেকটাম, এটার এক্সটেনশন হয় এন্টেরিয়রলি। এই এন্টেরিয়রলি এই ফাসাটা তখন একটা দুইটা ভাগে ভাগ হয়ে যায়। এই যে যে সামনের যে একটা অংশ, এই অংশটা হচ্ছে ডেনোনভিলিয়ার্স ফাসা। এটারও একটা সার্জিক্যাল ইম্পর্টেন্স আছে। আপনি যদি এই ডেনোনভিলিয়ার্স ফাসাকে পার করে নিয়ে যায় রেকটামকে কাটতে যান, তাহলে আপনি প্রোস্টেট, সেমিনাল ভেসিকেল এগুলোকে ইঞ্জুরি করে ফেলবেন। আপনি যদি ডেনোনভিলিয়ার্স ফাসার পিছনে থাকে, তাহলে আপনি দেখবেন যে আপনি এগুলোকে আর ইঞ্জুরি করার সম্ভাবনা নাই। দ্যাট ইজ দি ইম্পর্টেন্স অফ দি ডেনোনভিলিয়ার্স ফাসা। আরেকটা জিনিস আছে, ল্যাটারাল লিগামেন্ট। এই ল্যাটারাল লিগামেন্টটা নাথিং বাট দি ল্যাটারাল এক্সটেনশন অফ দি মেজর রেকটাম। এই ল্যাটারাল লিগামেন্টটা কি জন্য ইম্পর্টেন্ট? ল্যাটারাল লিগামেন্ট দিয়ে ভেসেল এন্ড আর্টারি এই রেকটামের মধ্যে যায়। ল্যাটারাল লিগামেন্টকে যদি আপনি কাটেন, ল্যাটারাল লিগামেন্টকে যদি আপনি কোনো কারণে ইনঅ্যাডভার্টলি ইনজিউর করেন ডিউরিং এনি সার্জারি, যেখানে রেকটাম রাখতে হবে, তাহলে দেখা যাবে এই পেশেন্টের কনস্টিপ মানে নার্ভাস মেকানিজম আর কাজ করে না, স্ফিংটারগুলো একেবারে ক্লোজ হয়ে থাকে। তখন সেটা ইনকন্টিনেন্ট, অনেক সময় ইনকন্টিনেন্ট না, কনস্টিপেশন ডেভেলপ করে। সো ব্লাড সাপ্লাই এগেইন, it comes from the superior rectal artery. I am not going in details of it. Superior rectal, middle rectal and inferior rectal artery, I have already told you their origin. And this is the pictures that shows that this is the superior rectal artery coming from above. Here comes the middle rectal artery. This middle rectal artery goes through the lateral ligament, and this is the inferior rectal artery. Venous drainage, again it is same as for the anal canal. We have told you the superior rectal vein, it drains into the inferior mesenteric vein. Here you see this is the superior rectal vein along with the other sigmoid vein. It continues inferior mesenteric vein, it opens into the, unites with the splenic vein, and this splenic vein unites with the superior mesenteric vein behind the neck of the pancreas to form the portal vein. Lymphatic drainage is important. Again, these lymphatics follow the main vessels, and the lymphatics follows, and the lymphatics around the inferior mesenteric vein or inferior mesenteric artery
or the para-aortic, lymph nodes along the iliac vessels, lymph nodes along the inframesenteric artery, it goes to there. Autonomic nerve supply, jodi amra chinta kori, tahole ei nerve gulo ashe hypogastric plexus theke. Hypogastric plexus. That hypogastric plexus, apnar hocche superior hypogastric plexus and inferior hypogastric plexus gives the sympathetic supply. Hypogastric plexus and the sacral pelvic splanchnic nerves from the sacral sympathetic supply or sacral sympathetic parasympathetic outflow. Ei dui ta jaye ek jagay milito hoy. মিলিত হয়ে একটা পেলভিক প্লেক্সাস তৈরি করে সেই পেলভিক প্লেক্সাস থেকে নার্ভি ইরিজেন্টিস বের হয় সেই পেলভিক প্লেক্সাস থেকে আপনার নার্ভ গুলো বের হয় যেগুলো অ্যানাল কন্টিনেন্স কো সাপ্লাই করে যদি আপনি সেগুলোকে ইনজুরি করেন ডিউরিং দি সার্জারি তাহলে যদি পেলভিক প্লেক্সাসটা ইনজুরি হয় ডিউরিং দি সার্জারি যদি একটু উপরের দিকে হয় তাহলে এক ধরনের ঝামেলা হবে যদি পেলভিক প্লেক্সাসের একটু নিচের দিকে নার্ভি ইরিজেন্টিস গুলোকে ইয়া করে তাহলে রেট্রোগ্রেড ইজাকুলেশন হয় লস অফ লিবিডো হয় ইন কেসেস অফ ফিমেল আর যদি আর একটু উপরের দিকে আপনি ইনজুরি করেন তাহলে দেখা যায় যে ব্লাডার ডিসফাংশন হয় এই কয়টা জিনিস আপনাদেরকে একটু জানলেই চলবে নাও কাম টু দি লার্জেস্ট পার্ট অফ দি লার্জ ইন্টেস্টাইন ইজ দি কোলন দিস কোলন ইজ 150 সেন্টিমিটার্স অর দেড় মিটার লম্বা এই কথাটা মাথায় রাখলেই হবে ইট ইজ 1.5 মিটার ইন লেন্থ আমি আপনাদেরকে বলেছি কখনো কখনো অ্যাপেন্ডিক্সকে এর সাথে নিয়ে নেয় কখনো কখনো অ্যাপেন্ডিক্সকে তারা আলাদা একটা হিসেবেও চিন্তা করে তার প্রথম পার্ট তাহলে হচ্ছে সিকাম সিকামটা 6 to 8 সেন্টিমিটার ইন লেন্থ এটা একটা ব্লাইন্ড এন্ডেড পাউচ এখানে আইলিয়াম এসে ওপেন করে সিকামের সবচেয়ে ইম্পর্টেন্ট সার্জিক্যাল ইম্পর্টেন্স আমাদেরকে যে জিনিসটা জানতে হবে দিস ইজ দি মোস্ট ডাইলেটেড পার্ট অফ দি লার্জ গার্ড এখন এই সিকামে আইলিওসিকাল বাল্ব এসে ওপেন করে আইলিয়াম ওপেন করে আমরা এই সিকামটা ডিস্টেন্ডেড কিনা এটা আমাদের জন্য ক্লিনিক্যালি খুব ইম্পর্টেন্ট এখন চিন্তা করে দেখেন একটা পেশেন্ট আপনার কাছে আসছে তার পেটটা অনেক ফোলা পেট ফোলা আপনি দেখলেন ডান পাশে হাত দিয়ে যে তার সিকামটা হাতে লাগে সিকামটা অনেক বেশি ডিস্টেন্ডেড হয়ে গেছে সিকাম কিন্তু সবচেয়ে বেশি ডিস্টেন্ডেবল পার্ট সিকামটা অনেক বেশি ডিস্টেন্ড হয়ে গেছে তাহলে এবার আপনি আমাদেরকে বলেন দেখি আপনি ধারণা করবেন যে কোন এরিয়াটাতে অবস্ট্রাকশনটা হয়েছে সিকামের প্রক্সিমালি অবস্ট্রাকশনটা হয়েছে না সিকামের ডিস্টালি অবস্ট্রাকশনটা হইতে পারে পেশেন্টের বলেন দেখি আমাদেরকে একজন তাজমুল ইসলাম 76 তাজমুল বলেন তো কোথায় হইতে পারে অবস্ট্রাকশনটা আপনি পার অ্যাবডোমিনাল একটা অবস্ট্রাকশনে পেশেন্ট আপনি বুঝতে পারছেন এই পেশেন্টটা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন আছে আপনি পেটে হাত দিলেন হাত দিয়ে রাইট আইলে খুঁজে হাত দিয়ে দেখলেন ওমা সিকাম অনেক বেশি ডিস্টেন্ডেড তাহলে কোথায় হয়েছে অবস্ট্রাকশনটা স্যার সিকামে ডিস্টালি হবে সিকাম পার হয়ে কোন এক জায়গায় হয়েছে ভেরি গুড আর দেখলেন না সিকামটা ডিস্টেন্ডেড না তাহলে আপনাকে বুঝতে হবে যে না এই অবস্ট্রাকশনটা তাহলে স্মল গাটে হইতে পারে ভেরি ইম্পর্টেন্ট ডিফারেন্সিয়েটিং পয়েন্ট ইন ক্লিনিক্যাল প্র্যাকটিস বাট একটা ফেলাসি আছে ফেলাসিটা হচ্ছে এই কাজটা ঘটবে যতক্ষণ পর্যন্ত আইলিওসিকাল ভালভটা কম্পিটেন্ট থাকবে আইলিওসিকাল ভালভ যদি ইনকম্পিটেন্ট হয় তাহলে তো লার্জ গাটের কন্টেন্ট সব স্মল গাটে আইলিওসিকাল ভালভ দিয়ে রেট্রোগ্রেড ফ্লো হয়ে ঢুকে যাবে তাহলে আর এখানে বোঝা যাবে না যে সিকাম না সিকামের প্রক্সিমালি না ডিস্টালি হয়েছে এই অ্যাপেন্ডিক্সটা ওরা বলছে এর সাথে 2 to 20 সেন্টিমিটার ইন লেন্থ অ্যান্ড 5 মিলিমিটার 3 to 5 মিলিমিটার ইন ডায়ামিটার ইন্টারনাল লুমিনাল ডায়ামিটার আপনারা জানেন ইট ইজ নাও কনসিডার্ড অ্যাজ এ ভেস্টিজিয়াল পার্ট বাট এখন আর সেটা অ্যাপেন্ডিক্সকে শুধু অ্যাপেন্ডিসাইটিস এর জন্য চিন্তা করা হয় না অ্যাপেন্ডিক্সকে চিন্তা করা হয় ইট ক্যান ইউজ অ্যাজ মেনি রিকনস্ট্রাকটিভ প্রসিডিওর যদি আমরা নিউ ইউরেথ্রা বানাই কোথাও যদি ইউরেথ্রার কোনো একটা অংশ শর্ট পড়ে যায় যে ইউরেথ্রা কেটে ফেলছি শর্ট পড়ে গেছে জোড়া লাগাইতে পারতেছি না এই অ্যাপেন্ডিক্সকে ইন্টারপোজ করে দিতে পারে কোনো একটা জায়গায় আমরা যখন ব্লাডার নিউ ব্লাডার ফরমেশন করি আমব্লিকাসের এদিক দিয়ে যদি আমরা একটা ইউরেথ্রাল ওপেনিং বা দুইটা ইউরেটারকে মিলে এনে বানাইতে চাই উই ক্যান ইউজ দিস অ্যাপেন্ডিক্স সো ইট ইজ নো লঙ্গার
considered as an organ that is of no use. Next is the ascending colon, which is 15 centimeter in length. The most important part of this ascending colon is that it is retroperitoneal. And this because of this retroperitoneal, it lies in that it has very low capacity to distend. Greater capacity form distension hall. Setter obstruction will it? Jamela beshi na kom. Beshi. Hello. Sir, beshi. Jamela beshi. Very good. যে খাইতে পারে তারা সারাদিন খাওয়াইলেও দুই তিন কেজি চাইলে ভাত খাই ফেলতে পারবে, কোনো সমস্যা নাই। আর যে খাইতে না পারে তারে একটু দেওয়ার পরে প্লেটে আবার দিলে সে বলবে ভাই আর দিও না আমার তো বমি হয়ে যাবে না, সো সে ধারণ ক্ষমতা অনেক বেশি। নেক্সট দি ট্রান্সভার্স কোলন, দিস ইজ দি লংগেস্ট পার্ট, ইট ইজ 45 সেন্টিমিটার ইন লেন্থ অ্যাপ্রক্সিমেটলি। এটার সবচেয়ে একটা পিকিউলিয়ারিটি হইতেছে এটার দুইটা আপনার হলো কি আছে, ফিক্সড পার্ট আছে, একটা হচ্ছে হেপাটিক ফ্লেক্সর আর একটা হইতেছে স্প্লিনিক ফ্লেক্সর। এন্ড দিস ভেরি পার্ট আপনার একটা পিকিউলিয়ারিটি আছে ট্রান্সভার্স কোলনে, সেই পিকিউলিয়ারিটি হইতেছে এই ট্রান্সভার্স কোলনেই আপনার মিডিয়া প্রক্সিমাল এন্ড ডিস্টাল টু থার্ড এর ডিমার্কেশন আছে, সুপিরিয়র মেজেন্টিক আর্টারি এন্ড ইনফেরিয়র মেজেন্টিক আর্টারি সাপ্লাই। নেক্সট কাম দি ডিসেন্ডিং কোলন, descending colon 25 centimeter in length, it is a retroperitoneal part. And sigmoid colon is very important. Amra jokhon sigmoid valvulus porabo apnaderke, ami mone hoy fourth year e porano hoyeche sigmoid valvulus poraile tokhon eta bujhte parben the importance of the sigmoid colon. Blood supply amra bolchhilam apnaderke comes from the superior up to the proximal two-third of the transverse colon. From the proximal two-third distal one-third of the transverse artery. এখানে অনেকগুলো আপনার venous drain is the same, the follow the arterial supply. এখানে একটা কতগুলো আপনার জিনিস একটু মাথায় রাখেন, marginal artery of Grumman, এগুলো পারলে একটু পড়ে নিন আর বাকি কিছু আপনাদেরকে পড়া লাগবে না। Lymphatic drainageটা আমাদের একটু important, কারণ হচ্ছে malignancy যেভাবে যাবে এই লিম্ফেটিক্সটা কোলনের আমরা চারটা টায়ার বা চারটা স্তরে ভাগ করি, স্তর চারটা এরিয়া চারটা রেডিয়াসে ভাগ করা যায়, এপিকোলিক প্যারাকোলিক ইন্টারমিডিয়েট এন্ড প্রিন্সিপাল অর সেন্ট্রাল। এপিকোলিক মানে কি, ঠিক কোলনের উপরে যে লিম্ফেটিক্স গুলো থাকে, প্যারাকোলিক মানে কিনাল যে ব্রাঞ্চ গুলো যায় এই টার্মিনাল ব্রাঞ্চের ওখানে যেই লিম্ফেটিক্স গুলো থাকে, এই টার্মিনাল মানে কি মানে হইতেছে এটার মেজেন্ট্রির ভিতরে যে লিম্ফেটিক্স গুলো থাকে, ইন্টারমিডিয়েট হইতেছে ভেসেলের অরিজিন থেকে স্টিম পর্যন্ত বা প্যারাকোলিক আগ পর্যন্ত যেগুলো থাকে এগুলো ইন্টারমিডিয়েট, এবং সেন্ট্রাল ভেসেলের অ্যালং সাইড যে লিম্ফেটিক্স গুলো থাকে এগুলো হলো প্রিন্সিপাল। এগুলোর উপরে নির্ভর করে এন স্টেজিং করা হয় অফ দি ক্যান্সার। আপনারা সিম্পথেটিক প্যারাসিম্পথেটিক ইউ নো ভেরি ওয়েল, আই উইল নট গো ইন ডিটেইলস অফ দি এমব্রায়োলজি, বাট আমি একটা জিনিস এখান থেকে বলে যেতে চাই, বিকজ অফ দি ভেরিয়াস মেলফরমেশন অর ভেরিয়াস ডিগ্রি অফ অ্যানামোলিস অর ভেরিয়াস আপনার কি বলে গঠনগত সমস্যার কারণে যে প্রবলেমগুলো হইতে পারে অ্যানোরেক্টাল রিজনে তার একটা আপনার ক্লাসিফিকেশন এটা আপনাদেরকে একটু জানতে হবে, যে এনাল ডিফেক্ট অ্যানোরেক্টাল ডিফেক্ট এন্ড দি ক্লোয়েকা যদি পারসিস্টেন্ট থাকে তাহলে তার কি ডিফেক্ট হয় এটা আপনারা একটু পড়ে নিন, আই উইল নট গো ইন ডিটেইলস অফ ইট। এন্ড দেয়ার আর সাম অ্যানোমালিজ অফ রোটেশন, মেল রোটেশন হয়, তারপরে মেল রোটেশন হওয়ার কারণে আপনার দেখা যায় যে ল্যাড ব্যান্ড থাকে, নাহলে আপনার অবস্ট্রাকশন বেশি হয়, যদি মনে করেন যে ঠিক মতো যদি লাস্ট পার্ট অফ দি রোটেশন না হয় তাহলে দেখা যায় যে অ্যাপেন্ডিক্সটা সাব হেপাটিক হয়ে রয়েছে। হ্যাঁ, এই জন্যই রোটেশন গুলো জানা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা আজকে একটু ছোট্ট করে একটা অংশ অফ দি বিনাইন প্রক্টোলজি পড়ে নিতে চাই, সেটা হচ্ছে রেকটাল প্রোল্যাপস। আমি সরি, ইট বিকামস এ ভেরি মনোটোনাস লেকচার বিকজ এগুলো আপনাকে শুধু আমার একটু রিমাইন্ড করে দেওয়া যাতে আমি প্যাথোলজি, কারণ নাহলে অ্যানাল ফিস্টুলা ফিশার হেমোরয়েড এগুলো আপনি কিছুই বুঝবেন না,
তারপরে হচ্ছে রেকটামের ম্যালিগন্যান্সি ওই স্প্রেডিং কিছুই বুঝবেন না। যখন আপনাকে এপিডিওর রিসেকশন বলবো, এপিআর বলবো, তখন আপনারা এগুলো কিছুই বুঝবেন না। দ্যাট ইজ দি রিজন আমি যখন রাইট হেমিকোলেক্টমি লেফট হেমিকোলেক্টমি বলা হবে তখন কিছু বুঝবেন না যদি অ্যানাটমিক্যাল নলেজ না থাকে। নাও কাম টু দি ডিজিজ পার্ট, ইজ দি রেকটাল প্রোল্যাপস। হোয়াট ইজ রেকটাল প্রোল্যাপস? ভেরি আপনারা এটা বুঝতেই পারেন। হোয়াট ইজ দি টার্ম মিনস? ইজ দি ডিসেন্ট ডাউন অর ডিসেন্ট অফ দি রেকটাম। এখন রেকটাম ডাউন অর ডিসেন্ট হয়ে আসলেই কিন্তু প্রোল্যাপস হবে না। When it protrudes through the anus, then only you can tell it, we can tell it rectal prolapse. আমি বেশি বিরক্ত করতেছি আপনাদেরকে বোধহয়, না? না স্যার, আমারও ভালো লাগতেছে না অ্যানাটমি ফিজিওলজির ভাবে পড়ার পরে। তাহলে আমরা একটু মাইন্ডটাকে ডাইভার্ট করি, নাহলে এই পড়াটা আপনাদের হঠাৎ করে মাথায় ঢুকবে না। আপনাদের ভ্যাকসিনেশনের কোনো প্রোগ্রামের কোনো খবর কি পাইছেন আপনারা? জি স্যার, 26 তারিখ স্যার আমাদের। 26 তারিখ না? কোথায় নেবেন আপনারা এসে? স্যার আমরা কলেজে এসে নিব স্যার। সবাই চলে আসবেন নাকি? জি স্যার। স্যার জি স্যার, না কোনো স্পেসিফিক ডেট করে দেওয়া হয়েছে যে এতজন এই দিন এতজন এই দিন? ব্যাচ ওয়াইজ স্যার 26 তারিখ আমাদের পঞ্চমতম, মানে আমাদের কলেজ খোলার কি স্যার কোনো সিদ্ধান্ত বা কোনো এই ধরনের কোনো কথাবার্তা স্যার? আমাদের একটা সেন্ট্রাল প্ল্যান আছে, আমরা আপনাদের ভ্যাকসিনেশন কমপ্লিট করতে পারলে সেকেন্ড ডোজ কমপ্লিট হয়ে যাওয়ার 3-4 সপ্তাহ পরে হাইয়েস্ট ইমিউনিটি দেয়, তখন আমরা আশা করি আপনাদেরকে লাইভ ক্লাসে নিয়ে আসতে পারবো। কারণ আমরা যারা টিচার আছি এখানে হসপিটালে যারা আছি আমরা তাদের আমরা আমরা ভ্যাকসিনেশন হয়ে গেছে। আপনাদের যদি হয়ে যায় তাহলে অ্যাটলিস্ট আমরা লাইভ ক্লাসগুলো অলদো মেনটেনিং ডিস্টেন্স নিয়ে আসতে পারবো। তারপরেও সব কিছু নির্ভর করে আপনার হচ্ছে আমরা কিভাবে ওই ইয়া করতে পারতেছি আর কি। স্যার ফার্স্ট ডোজের কতদিন পরে সেকেন্ড ডোজ? ফার্স্ট ডোজের আমরা সাধারণত 4 সপ্তাহ পরে সেকেন্ড ডোজ দেওয়া হবে। তো এখন এই এইটার ক্ষেত্রে অ্যাস্ট্রাজেনিকার ভ্যাকসিন যেটা ওটার ক্ষেত্রে 8 সপ্তাহ ছিল, তবে এটা আপনাদেরকে জানাই দেওয়া হবে। কারণ সিনোভ্যাকের এটার ইয়াটা এখনো আমরা ওইভাবে প্রোটোকলটা এস্টাবলিশ আমরা করতে পারি নাই, তবে 4 সপ্তাহ আগে না। এখন চাইনিজ আলারা কি প্রোটোকল দিছে বলা মুশকিল। তো ধরেন আগামী মাস দুয়েকের মধ্যে আমাদের প্ল্যান হলো কোরবানির পরে আপনাদেরকে আমরা ক্লাসে ফিরে আনব। এটা আমাদের একটা প্ল্যান, এখন বাকি আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমরাও তো চাই, আমাদেরও তো ভালো লাগে না আপনাদের ছাড়া, কিন্তু পরিস্থিতি তো সেরকম আমাদেরকে এলাও করে না, বুঝছেন না? আমি আপনাকে পড়ানোর দায়িত্ব নিতে পারি, আপনাকে জীবন গড়ার দায়িত্ব নিতে পারি, কিন্তু আমি তো কোনো কারণেই আপনার জীবনের জন্য হুমকি হইতে পারি, বুঝছেন না? আপনি আমার জন্য গুরুত্বপূর্ণ, দেশের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি সবচেয়ে বেশি প্রেসিয়াস আপনার মা বাবার জন্য, আপনার ফ্যামিলির জন্য। তো এই গুরুত্বটার চাইতেও ওই গুরুত্বটা হচ্ছে অনেক বেশি। আপনার সার্ভাইভ করা, আমাকে সার্ভাইভ করার জন্য আপনাকে সার্ভাইভ করাইতে হবে, আমাদের প্ল্যান হচ্ছে তাই। আমি কোনোভাবে আপনাকে কোনো রিস্কের মধ্যে ফেলতে পারবো না, আমরা তো এখনো নিতে পারি, আমরা তো ভ্যাকসিনেটেড,
আমরা তো আপনাকে ডাকতে পারি যে আপনি আসেন ক্লাসে, আমরা কেন ডাকি না, আমরা আপনাদের কথাই চিন্তা করি। আপনি যদি ঠিক মতো বেঁচেই না থাকেন তাহলে আমি কার কাছে যাই চিকিৎসা নেই? আপনার জীবন আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ দেন একটি বছর অথবা আপনার এই লাইভ ক্লাস, ঠিক না? এই জন্যই আমরা আপনার প্রশাসনই সরকারও আগাচ্ছে, আমরাও আগাচ্ছি। আচ্ছা, আমরা একটু ছোট্ট করে আবার তাহলে বলে ফেলি, আমরা কথা বলছিলাম রেকটাল প্রোল্যাপস নিয়ে। রেকটাল প্রোল্যাপস নিয়ে কিন্তু শর্ট নোট আপনাদের আসে, রেকটাল প্রোল্যাপস আপনাদেরকে জানতে হবে। ভাইবাতে দুই একটা ইম্পর্টেন্ট কোশ্চেনও জিজ্ঞেস করা হয়। তাহলে কি বলছি আমরা, ডাউনওয়ার্ড ডিসেন্ড অফ দি রেকটাম, রেকটাম নিচের দিকে নামবে, কিন্তু যত কি করতে হবে, ইট হ্যাজ টু কাম থ্রু দি অ্যানাস, তখনই আমরা বলবো যে হ্যাঁ ইট ইজ রেকটাল প্রোল্যাপস। এই রেকটাল প্রোল্যাপসটা হইতে পারে ইনকমপ্লিট, রেকটাল প্রোল্যাপসটা হইতে পারে কমপ্লিট। ইনকমপ্লিট আমরা কখন বলবো, যখন শুধুমাত্র রেকটাল মিউকোজাল প্রোল্যাপস হয়ে আসবে তখন সেটাকে বলবো আমরা ইনকমপ্লিট প্রোল্যাপস। আর এই ইনকমপ্লিট প্রোল্যাপস দেখে বোঝা যায় সাধারণত ইনকমপ্লিট প্রোল্যাপস গুলো রেকটামের অ্যানাস এর বাইরে 4 সেন্টিমিটারের বেশি প্রলং থাকে না। আর যদি আপনি পালপেট করেন, ভেরি সিম্পল, একটা কাপড় হলে ভালো হতো, মনে করেন যে এরকম ভাবে প্রোল্যাপস হয়ে বের হয়ে আসছে, তাহলে এরকম যদি আপনি পালপেট করেন, এরকম দুইটা ফিঙ্গার দিয়ে ধরে যদি এরকম করেন, তাহলে বোঝা যাবে এটা সিম্পলি দুইটা লেয়ার অফ দি মিউকোজা, পাতলা দুইটা লেয়ার। এভাবে করে আমরা ইনকমপ্লিট প্রোল্যাপস বুঝি। আর একটা হচ্ছে কমপ্লিট প্রোল্যাপস, কমপ্লিট প্রোল্যাপস মানে হচ্ছে ফুল থিকনেস অফ দি রেকটাম বের হয়ে আসবে। কমপ্লিট প্রোল্যাপস গোস ফোর বিয়ন্ড 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটারের বাইরে যাবে। আর আপনি যখন পালপেট করবেন তখন বোঝা যাবে মোটা মোটা দুইটা লেয়ার, বোঝা যায় একদম সিম্পল, সুন্দর পালপেট করলে মোটা মোটা দুইটা লেয়ার বোঝা যায় এবং এটা 4 সেন্টিমিটারের বাইরে যায়, তখনই আমরা কমপ্লিট এবং ইনকমপ্লিট প্রোল্যাপস ধরে ফেলি। এই প্রোল্যাপসটা দুইটা এক্সট্রিম অফ এইজে কমন, চিলড্রেনে কমন এন্ড ওল্ড পিপুলে কমন। চিলড্রেনে কেন কমন, ইনফেন্সিতে দেখা যায় রেকটাল প্রোল্যাপস কিছু কিছু ক্ষেত্রে হয়। আমরা ওই যে আগে বলছিলাম যে রেকটাম লাইজ উইদিন দি স্যাক্রাল হলো, যদি এই স্যাক্রাল হলোটা স্ট্রেইট থাকে তাহলে কি আর ওইটা রেকটামকে রাখবে না বাইর করে দেবে, বাইর করে দেবে যে তোমার আমি আর রাখতে পারতেছি না, আমার জায়গা নাই। তাহলে এরকম যদি স্ট্রেইট থাকে স্যাক্রাল হলো, রেকটামটা ডিসেন্ড করতে পারে, ডাউনওয়ার্ড ডিসেন্টটা ইজি হবে। আর চিলড্রেনে মেকানিজমটা একটু অন্যরকম, চিলড্রেনে যদি স্ট্রেইনিং হয়, অ্যাকিউট ডায়রিয়া হয় বারবার, রেকটাম খুব বেশি ধরনের 20-25 বার ডায়রিয়া হলে দেখা যায় এরকম একটা ইনকমপ্লিট প্রোল্যাপস নিয়ে মা বাবারা আসে। হুপিং কফ যদি হয়, আবার যদি ওয়েট লস হয় তখন রেকটামকে সাপোর্ট দেওয়ার জন্য যে মেজর রেকটাম ছিল ওটা থিন হয়ে যায়, ওটা শুকায় যায়, ইজিলি রেকটাম বের হয়ে আসে। আর অ্যাডাল্টে কি হয়, অ্যাডাল্টে যদি হেমোরয়েড থাকে, থার্ড ডিগ্রি প্রোল্যাপস হেমোরয়েড, হেমোরয়েডের ভারে রেকটাল মিউকোজা কিছুটা বের হয়ে আসে, ইনকমপ্লিট রেকটাল প্রোল্যাপস থাকে। যদি কোনো স্ট্রেইনিং ফ্যাক্টর থাকে, কিরকম স্ট্রেইনিং ফ্যাক্টর, যেমন ইউরেথ্রাল অবস্ট্রাকশন আছে, খুব আপনার স্ট্রেইন করে তাকে মিকচুরেট করতে হয়, তাহলে দেখা যায় এই সমস্ত ক্ষেত্রে রেকটাল প্রোল্যাপস হওয়ার সম্ভাবনা থাকে। আবার ফিমেলের ক্ষেত্রে পেরিনিয়াল টিয়ার হয়েছে ডিউ বার, পেরিনিয়াল বডি টিয়ার হয়ে গেছে, তখন রেকটামটাকে ওল্ড এজে, আমরা যে আপনাদেরকে বলছিলাম স্ফিংক্টার মেকানিজম গুলো যদি দুর্বল হয়ে যায় তাহলে রেকটামটা ডাউনওয়ার্ড ডিসেন্ড হয়। ওকে, সামটাইমস ইন ফিমেল অ্যালং ইট ইট পাসেস অ্যালং উইথ দি জেনি
স্যাটেলাইটের ক্ষেত্রে ডিফারেন্সিয়েট করা ডিফারেন্সিয়েটিং পয়েন্ট হলো দেখেন এখানে এরকম মিউরাল এরকম চার পাঁচটা ঘুরে গেছে ইফ দিস কনসেন্ট্রিক ফোল্ড ইজ প্রেজেন্ট দেন ইট ইজ কনফার্মেটরি অফ ইকুইলাস আপনাদেরকে একটা কোশ্চেন খুব জিজ্ঞেস করা হয় যে আপনি হাউ ইউ উইল ডিফারেন্সিয়েট বিটুইন দি রেকটাল প্রোল্যাপস এন্ড ইন্টারসাসেপশন ইন চিলড্রেন দেখেন ফিঙ্গার ইনসাইনিয়েশন যদি আপনি করেন ইন দি ক্লেফট বিটুইন দি রেকটাম এন্ড অ্যানাল ক্যানাল মার্জিন তাহলে দেখেন এখান দিয়ে যদি একটা আঙ্গুল ঢুকান আঙ্গুলটা এখানে যে আটকায় যাবে না যাইতে থাকবে ইন্টারসাসেপশন বাট in cases of rectal prolapse it is not possible clear hello yes sir ji sir okay so this tar pore erokom bhabe diagnosis it is a clinical diagnosis the investigation you need only to identify the only for the operative fitness of the patient if the operation is required otherwise for the treatment it varies again for the incomplete and complete prolapse in infant amra sadharonoto usually digital reposition kore dite boli ma ke eta shikhaye dei je anguler moddhe tissue paper pechay ei prolapse ta ke niye apni angul ta ke bhitore diye dhukaye deben dhukaye diye 5 minute dhore rakhben ei bhabe kore kore apni jodi korte thaken tahole sacral hollow ta develop korar pore aste aste jokon boyosh 7-8 bochor hoye jabe tokhon ar eta ber hoye ashbe na ar সাবমিকোজাল ইনজেকশন অফ দি ফেনল দেওয়া যায় তারপরে যদি না হয় তখন অ্যানাল এনসার্কলিং অপারেশন করে দেয় কি করি আমরা এটাকে পুরোটা ঢুকায় দিয়ে তারপরে এই চার পাঁচ দিয়ে অ্যানাসের চার পাঁচ দিয়ে একটা প্রলং অ্যাবসর্বেবল সুচার দিয়ে এতখানি লুমেনটাকে অবস্ট্রাক্ট করে দেয় যে ফ্লাটাস এন্ড ফিসেস আসতে পারবে কিন্তু রেকটাম আর বাইরে আসতে পারবে না আর ইন কেসেস অফ অ্যাডাল্ট আমরা সাবমিকোজাল ইনজেকশন অফ দি ফেনল দিতে পারি অথবা এক্সিশন করে দিতে পারি বা মিউকোসেক্টমি করে দিতে পারি ইনকমপ্লিট যেটা প্রোল্যাপস হয়ে আসছে আর কমপ্লিট প্রোল্যাপস হলে আমাদেরকে সার্জন সার্জারি করতে হয় ইন কেসেস অফ অ্যাডাল্ট আমরা সার্জারি করি ইন কেস অথবা আমরা যে ট্রিটমেন্ট বলছি এটাতেই ভালো হয়ে যায় সেই সার্জারিগুলো দুইটা রুটে করা যায় একটা হচ্ছে পেরিনিয়াল রুট আর একটা হচ্ছে অ্যাবডোমিনাল রুট পেরিনিয়াল রুটে সার্জারি করা হয় আপনার যে সমস্ত ফ্রায়াল পেশেন্ট আছে যাদেরকে জিয়ে দেওয়া সম্ভব না যাদেরকে আপনার স্পাইনাল কর্ড ডিজিজ বা ইনজুরি আছে যে সমস্ত পেশেন্টের এদেরকে আমরা সাধারণত দেখি পেরিনিয়াল প্রসিডিওরগুলো করি আর যদি যারা ফিট আছে এবং আপনার সার্জিক্যালি আমরা টেলরমি করি আমরা আর কিছু না পারলে আমরা হেয়ার প্রসিডিওর বা অ্যানাল এনসার্কেলমেন্ট করে দিই আর অ্যাবডোমিনাল প্রসিডিওরের মধ্যে আমরা রেক্টোপেক্সি করি রেক্টোপেক্সি এন্টিরিয়র রেক্টোপেক্সি পোস্টিরিয়র রেক্টোপেক্সি এন্টিরিয়র রেক্টোপেক্সির মধ্যে রিপ স্টেইন প্রসিডিওর শুধু নাম মনে রাখলেই হবে পোস্টিরিয়র রেক্টোপেক্সির মধ্যে ওয়েলস প্রসিডিওর করি আর অ্যানালে সিগময়েডেক্টমি করি রেক্টোসিগময়েডেক্টমি সো দিস ইজ অল অ্যাবাউট দি রেক্টাল প্রোল্যাপস রেকটাল প্রোল্যাপসের ক্লাস নিতেই দুই দিন লাগে তো আমরা আপনাকে 10 মিনিটের মধ্যে শেষ করে দিলাম আপনাদের এতটুকু জানলেই চলবে কারণ দুই ক্লাসের মধ্যে এগুলো শেষ করা ইট ইজ ভেরি ডিফিকাল্ট তো আমরা নেক্সটে আরো কিছু আমাদেরকে আমাকে যদি আপনারা জানান আমাকে যদি ডট ইন ইয়োর ফিফথ ইয়ার বা ফোর্থ ইয়ার দেন আমি আপনাদেরকে ওইভাবে করে ওরিয়েন্ট করে ওইভাবে করে আমরা আপনাকে বাকি সিলেবাসটা কভার করে দেওয়ার চেষ্টা করব বিকজ আদারওয়াইজ দুই তিন ক্লাসে রেকটাম অ্যানাল ক্যানাল এন্ড কোলন শেষ করা সম্ভব না প্লিজ এনি ওয়ান অফ ইউ আমি যেন কাকে দায়িত্ব দিছি স্যার আমাদের আসলে স্যার ওই রেকটাম অ্যানাল ক্যানাল ঠিক কত বেশি কিছু হয় নাই স্যার এমনিতে আমাদের স্মল ইন্টেস্টাইন থেকে বেশি স্যার যে
ফলগুলো আছে তারপরে দিন আমার কাছে।